পাকিস্তানি 5 ব্লেডের ফ্যান, প্রচুর বাতাস হবে এবং সাউন্ড হবে না। হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি। পাকিস্তানের 50 বছর গ্যারান্টি দেয়। 5টা দেশে ওরা এক্সপোর্ট করে। এর তিনটা কালার হবে, গোল্ডেন, অফ হোয়াইট, ব্ল্যাক। ব্ল্যাক এরকম হবে। বেয়ারিং গুলি অনেক হাই কোয়ালিটি বেয়ারিং, কোনো শব্দ হবে না, ঠিক আছে? এবং ঘুরলে এই সাইডটা কিন্তু ঘুরবে না। আমরা 5 বছরের ওয়ারেন্টি দিই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সোহাগ রানা। আজকে দেখতে পাচ্ছেন আমরা চলে আসি রাজ্য কিছু ফ্যান দেখাতে। যে ফ্যানটি দেখাবো এগুলো হচ্ছে আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। আপনারা অনেকেই খুঁজছেন যে ভাইয়া সাউন্ড প্রুফ, মানে সাউন্ড হবে না বাট অনেক সুন্দর বাতাস হবে, ঠান্ডা শীতল এবং হচ্ছে রাজকীয় দেখতে হবে, তাদের জন্য আজকে ভিডিওটি ভেরি স্পেশাল। আজকে আমি চলে আসি স্টার টেরাস। আমি আপনাদেরকে কার্ডটি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে তাদের কার্ড, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নিউ মার্কেট অবস্থিত। যারা আসবেন এখানে ফোন কল দিয়ে আসবেন, নাম্বার অ্যাড্রেস সব কিছু দেওয়া রয়েছে। ওকে, আজকে আমাকে ভিডিওতে হেল্প করছে আব্দুল্লাহ ভাই। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। ভাইয়া কি কি দেখাবেন আজকে বলেন? আজকে আপনাকে এখন দেখাচ্ছি পাকিস্তানি 5 ব্লেডের ফ্যান। এটা অরিজিনাল পাকিস্তানি 5 ব্লেড। 5 ব্লেড, হ্যাঁ 5 ব্লেড। আচ্ছা আচ্ছা। এবং প্রচুর বাতাস হবে এবং সাউন্ড হবে না এবং কোয়ালিটি অনেক ভালো। আচ্ছা ঠিক আছে। তো এগুলো কি অরিজিনাল পাকিস্তান থেকে আসছে? হ্যাঁ, অরিজিনাল পাকিস্তান থেকে। বাংলাদেশি মেড না? না না, বাংলাদেশ মেড না। আচ্ছা, এগুলো কি কি স্পেসিফিকেশন রয়েছে আমাকে বলেন। কি কি পাওয়া যাবে এভাবে, কোয়ালিটি কিভাবে? এটা কোয়ালিটি হলো 5 ব্লেড, বাতাস অনেক ভালো হবে, প্লাস অরিজিনাল পাকিস্তানি। কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দেব। কত বছর সার্ভিস ওয়ারেন্টি? এগুলো পাকিস্তানের 50 বছর গ্যারান্টি দেয়। 50 বছর পাকিস্তানে? এগুলি তো রেয়ার, আমরা অনেক বছর 20 বছর পর্যন্ত বিক্রি করতেছি। আচ্ছা, কোনো নেই, কমপ্লেইন নাই। একটা কমপ্লেইন না, এগুলি কোনো কমপ্লেইন নেই। এটা বক্সটা কোথায় ভাই? বক্সটা আমি দেখাইতেছি আপনাকে, দেখেন। এটা আপনার 99.9% কপার, ঠিক আছে? এবং আপনার মেড ইন পাকিস্তান, ঠিক আছে? এটা আপনার পাকিস্তান থেকে আপনার সুইডেন, ইয়েমেন, ইরাক, ইউই, সৌদি আরব, অনেকগুলি দেশে, বাংলাদেশও আছে। এবং বাংলাদেশও আছে। 4-5টা দেশে ওরা এক্সপোর্ট করে। এটা অনেক অনেক ভালো কোয়ালিটি, মানে 100% কপার এবং এনার্জি সেভিং। আচ্ছা, কয়টা কালার হবে ভাই আপনাদের এখানে? এটা তিনটা কালার হবে, গোল্ডেন, অফ হোয়াইট, ব্ল্যাক এবং 5 ব্লেড। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু 5টা করে ব্লেড থাকবে। এই যে এরকম দেখতে, হ্যাঁ এরকম দেখতে সুন্দর হবে। ঠিক আছে, ব্ল্যাকটা আপনি এরকম হবে, ব্ল্যাকটা এরকম হবে, ব্ল্যাকটা দেখতে এরকম হবে এবং অফ হোয়াইটটা দেখতে কিন্তু গাইস এরকম হবে, দেখতে পাচ্ছেন সবাই। এটা হলো আপনার অনেক সুন্দর, মানে বেয়ারিং গুলি অনেক হাই কোয়ালিটি বেয়ারিং, কোনো শব্দ হবে না, ঠিক আছে? এবং ঘুরলে এই সাইডটা কিন্তু ঘুরবে না, শুধু এই ভিতরের সাইডটা ঘুরবে, ঠিক আছে? এবং অনেক স্মুথ ঘুরবে, কোনো সাউন্ড হবে না। 5 ব্লেডের ফ্যান। অনেকেই বলতে পারে যে ভাই 5টা ব্লেড থাকবে, সেক্ষেত্রে সাউন্ড বেশি হবে কিনা? না, সাউন্ড বেশি হবে না, বাতাসও ভালো হবে। অনেকে বলে কিন্তু বেশি পাখায় বাতাস হয় না, এটা কিন্তু পাকিস্তানি ফ্যানগুলিতে এরকম না, এগুলিতে অনেক বাতাস হয়। ঠিক আছে। তো ভাই এই ফ্যানগুলোর সাইজ কতগুলো হয়? এই ফ্যানগুলি 56 ইঞ্চি। 56 ইঞ্চি একটা সাইজই হবে? একটা সাইজই হবে, এগুলি সব একটা সাইজই হবে। প্রাইস কত করে ভাই? এটা পাবে 9800 টাকা। 9800 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন আপনারা? এটা আমরা 5 বছরের ওয়ারেন্টি দিই। কোনো সমস্যা হলে, এগুলো হয় না সাধারণত, যদি অ্যাক্সিডেন্ট ইলেকট্রনিক জিনিস যদি হয় তাহলে আমরা এটা দেখব, কোনো সমস্যা নাই। ঠিক আছে ভাই, আপনাদের শপের অ্যাড্রেস একটু বলে দেন যারা আসতে চায়। আমাদের শপটা হলো আপনার নিউ মার্কেট 409, গভর্নমেন্ট নিউ মার্কেট, আচ্ছা, ঢাকা। আর আমাদের মোবাইল নাম্বার হলো 0162-037-1943। হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। ঠিক আছে জি। ওকে, সো বন্ধুরা, তারপর আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা ওই ক্ষেত্রে চেক করে নেবেন। যারা এই ধরনের রাজকীয় ফোন কম দামে কিনতেছেন তারা তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যে প্রাইসটা বলছেন আব্দুল্লাহ ভাই, এর প্রাইজের নিচে কি দেওয়া সম্ভব কিনা? না, এখন তো আসলে এটা সবকিছুর দাম, ডলারের দাম বাড়তি হওয়ার কারণে, এই কারণে এই তো আগে রেডি চলতেছে, এখন এই রেটে চলবে আর কি। মানে আপনারা আগে থেকে রেডি রাখছেন? হ্যাঁ, রেডি রাখতেছি। ঠিক আছে। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।